আসসালামু আলাইকুম। এখানে যেই ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটিতে এই নদী দিয়ে এই বড় নৌকাটা আসতেছিল। তো হঠাৎ করে দেখলাম যে পিছন থেকে ছোট একটা নৌকা নিয়ে 2-3 জন লোক সহকারে ছোট ট্রলার নিয়ে তাদের দিকে অগ্রসর হচ্ছে। তো আমার কাছে কেন জানি সন্দেহ লাগলো ব্যাপারটা। সো আমি ওই ব্রিজের উপর দাঁড়ায় আমি এই পুরা জিনিসটা ভিডিও করতেছিলাম। তো দেখলাম যে তারা একটু ঝামেলা করতেছে, তাদের সাথে হয়তো টাকা চাইতেছিল বা এরকম কিছু একটা হবে। কিন্তু যেই মুহূর্তে দেখলো যে আমি ভিডিও করতেছি বা আমি হলো যে তাদেরকে ডাক দিয়ে জিজ্ঞেস করলাম যে ভাই কী সমস্যা, তখন নৌকালারা বললো যে ভাই আসলে একটু সমস্যা হইতেছে এখানে। আমি বললাম যে কী সমস্যা আমাকে বলেন, কোনো সমস্যা না, আমি ভিডিও করতেছি। তখন ওই যেই ছিল, যে ছোটো নৌকাটা ছিল, ওরা দেখলাম যে তাদের কী জানি বলতেছে। তারপরে হলো যে ওরা আস্তে করে চলে গেল আমার শব্দ শুনে বা আমার ভিডিও দেখে, আর কিছু বললো না। এই পর্যন্তই। পরে আমিও আর কিছু বলি।